হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন আর আপনাদের সুস্বাস্থ্য কামনায় আপনাদের সাথে আছে আমি বাহার ব্লগের পক্ষ থেকে বাহার চৌধুরী। হ্যাঁ ইয়ার্স ভিউয়ার্সরা, আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব বাইক হাটে যে বাইকগুলো আছে, এক্সক্লুসিভ বাইকগুলোর প্রত্যেকটি বাইকের প্রাইস ডিটেলস জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। শুধু তাই নয়, যে গাড়িগুলো সেল হচ্ছে সেগুলো শুরু দেখাবো, তারপর প্রিমিয়াম সেগমেন্ট, তারপর লো সেগমেন্ট দেখাবো। আর আপনারা জানেন প্রতি সপ্তাহে কিন্তু বাইক হাটে চলে আসি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য ধারণার জন্য যে আপনারা যদি কেউ চান যে একটি গাড়ি কিনতে পারবেন তাহলে কী ধরনের বাজেট নিতে হবে বা কী ধরনের বাজেট নিয়ে আপনারা বাইক কিনতে পারবেন সেটা ধারণা দেওয়ার চেষ্টা করি। সো ভিডিও শুরু করবো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পেজ থেকে ভিডিও দেখতেছেন বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কারণ আমরা চেষ্টা করি প্রতি শুক্রবারই লাইভে আসার জন্য। সো লাইভে আসলে কিন্তু আপনাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হলো যে আপনারা কোনো গাড়ি সম্পর্কে দেখতে চান, যেমন কারো পছন্দ আছে আমি একটা R15 দেখবো, আমাকে নক করুন R15 আছে কিনা, আমি যেই কয়টা গাড়ি আছে প্রত্যেকটি গাড়ির জানানোর চেষ্টা করবো যে এই প্রাইস এই ব্যাপারটা পড়বে। তো আপনারা পরবর্তী হাটে কিন্তু আপনি একটা প্ল্যান নিয়ে আসতে পারেন যে এই প্রাইসটা চাচ্ছে, তার মানে পরবর্তী হাটে এরকম একটা অ্যামাউন্ট বা বাজেট নিয়ে গেলে আমি বাইকটি কিনতে পারবো। সো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ক্ষমা চাচ্ছি। তো ভিডিও কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে দেখা যাচ্ছে যে গাড়িগুলো সেল হয়ে গেছে, সেগুলো দেখতে পাচ্ছেন। একটি জিক্সার সেল হয়েছে ব্ল্যাক কালারের মনোটনটি 1,60,000 টাকায়। এরপর একটি রেডিয়ন সেল হয়েছে 66,000 টাকা, অনলি 66,000 টাকা রেডিয়ন সেল হয়ে গেছে। ও মাই গড, অনেক কমই সেল হয়েছে রেডিয়নটি। এরপর দেখতে পাচ্ছেন একটি ইগনিটর সেল হয়েছে 92,000 টাকায়। তারপর থ্রিলার সেল হয়েছে 1,41,000 টাকায়। বোল্ট সেল হয়েছে আপনার 1,03,000 টাকায়। এরপর একটি প্যাশন প্রো সেল হয়েছে 51,500 টাকার মধ্যে। আরও কয়েকটি বাইক সেল হয়ে গেছে যেগুলো অলরেডি ডেলিভারি হয়ে গেছে। আরও একটি ইগনিটর মাত্র আসলো। বাইক এটা কত টাকা সেল হইলো? 85-তে, মাত্র 85-তে সেল হয়েছে এই বাইকটি। ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এরকম আপনারা ফ্রেশ বাইক এখন আর অনেক আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দসই বাইকগুলো আপনারা কিনতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। তো চলুন যেগুলো বিক্রি হয় না ওগুলো দেখে নিই। তো অনেকে স্কুটি খুঁজেন, স্কুটি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্কুটি আপনার কাইট প্লাস আছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা। এটা আপনার 18,800 কিলো চলছে, 2 বছর কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 55,000 টাকা। র্যাপসোল আছে 21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 4,800 কিলো চলা, মানে একদমই নতুন বলতে পারেন। এটা মূল্য চাওয়া হয়েছে 3,50,000। প্রত্যেকটি বাইকে দামাদামি করতে পারবেন, কোনোটাই ফিক্সড প্রাইস নয়। প্রত্যেকটা বাইকে এটা জাস্ট আস্কিং প্রাইস, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, দেখে শুনে কিনতে পারবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এমটি আছে, MT-15। এটা আসলে অনেকেরই চাহিদা MT-15 এই বাইকটি। 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চলেছে, আপনার 2 বছরের কাগজ করা, সেটা মূল্য চাওয়া হয়েছে 3,20,000। এরপরে ফেজার রয়েছে, ফেজার যারা যাচ্ছেন এটা মূল্য চাওয়া হয়েছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 1,90,000 চাওয়া হয়েছে এটার মূল্য। এরপর FZ-X রয়েছে 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, একদমই ফ্রেশ কন্ডিশন, আপনার 2 বছরের কাগজ করা সহ পেয়ে যাবেন। তো এটা 3,000 কিলো মাত্র চলছে, এটা মূল্য চাওয়া হচ্ছে 3,35,000 টাকা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি বাইক FZ ভার্সন 3, আপনার ব্লু কালার, এটা 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা। এইটা আপনার 2,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 2,15,000। এরপরে হর্নেট দেখতে পাচ্ছেন 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। এটা আপনার 2 বছরের কাগজ করা, CBS ব্রেক সিস্টেম সহ 1,75,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন জিক্সার SF দেখতে পাচ্ছেন, জিক্সার SF আপনার 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 6,200 কিলো চলা, 2 বছরের কাগজ করা। এটার মূল্য চাওয়া হয়েছে 2,87,000 টাকা। এরপরে FZS ভার্সন 3 দেখতে পাচ্ছেন, এটা আপনার 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 13,400 কিলো চলা, এটা আপনার মূল্য চাওয়া হচ্ছে 2,15,000। প্রত্যেকটি গাড়ি দামাদামি করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন যে বাইকটি হলো আপনার 4B পেয়ে যাচ্ছেন, 21-এর মডেল, অন টেস্ট করা, এটা আপনার 4,000 কিলো চলছে। তো যে কিনবেন সে হবেন ফার্স্ট মালিক। 21-এর মডেল, এখনও অন টেস্ট, যাই হোক আপনারা চাইলে আপনাদের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার মূল্য চাওয়া হচ্ছে 1,80,000। FZ ভার্সন 2 পেয়ে যাচ্ছেন একটি 21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 5,200 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, সেটার মূল্য চাওয়া হয়েছে 2,20,000 টাকা। হর্নেট CBS ব্রেক সিস্টেম সব পেয়ে যাচ্ছেন আপনার 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 9,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,70,000। এরপর দেখতে পাচ্ছেন জিক্সার আপনার সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 4,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,90,000। এরপর X-Blade পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড রেড X-Blade আছে এখানে। আপনার এটার মূল্য 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 9,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হচ্ছে 1,57,000। FZ ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 10,000 কিলো চলা এবং 10 বছরের কাগজ সহ এই ব্যক্তি পেয়ে যাবেন আপনারা 1,97,000 টাকায়। এরপর সিবি ট্রিগার পেয়ে যাচ্ছেন আপনার 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 17,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা সহ, এটা মূল্য চাওয়া হচ্ছে 1,18,000 টাকা।
অ্যাবজরেস ভার্সন 3 পেয়ে যাচ্ছেন আপনার 19 মডেল 20 রেজিস্ট্রেশন করা একটি বাইক টেস্ট ড্রাইভে চলে যাচ্ছে পালসার। আচ্ছা, এটা 6000 করে চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাচ্ছে 2,12,000। পালসার আরও একটি হচ্ছে ডাবল ডিক্সের এবিএস ব্রেক সহ 21 মডেল অনটেস্ট অবস্থায় 3000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে এবিএস ডুয়েল এবিএস আছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,83,000। আর পালসার ব্লু কালারটি আসলে আপনার টেস্ট ড্রাইভের জন্য যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন একটি হাঙ্ক রয়েছে, হাঙ্ক ডাবল ডিক্সের এবিএস সহ 21 মডেল আপনার অনটেস্ট আছে, যেহেতু এখনও 2000 কিলো মাত্র চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,57,000। একটি জিক্সার আপডেট নেকেড ভার্সন রয়েছে ডাবল ডিক্সের 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা 2700 কিলো চলা, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হচ্ছে 2,18,000। এরপর আপনার অ্যাবজরেস ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা 9500 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হয়েছে 1,95,000। এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন 20 মডেল অনটেস্ট অবস্থা 8500 কিলো চলছে, এটা মূল্য চাওয়া হচ্ছে 1,48,000। হাং পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্সের 18 মডেল অনটেস্ট অবস্থায় 12,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিক্সের, এটা 19 মডেল এখন রেজিস্ট্রেশন করা হয় নাই, 23,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হচ্ছে 1,30,000। এরপর দেখতে পাচ্ছেন 4B আছে, ব্লু কালার 4B এক্স কানেক্ট এবিএস ব্রেক সিস্টেম সহ 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা 11,000 কিলো চলেছে। এই বাইকটি আপনারা কিনতে পারবেন 1,77,000। আরও একটি বাইক রয়েছে পালসার ডাবল ডিক্সের 20 মডেল অনটেস্ট অবস্থা রয়েছে 4,600 কিলো চলা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,55,000। প্রচুর গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, এখন অনেক গাড়ি বাকি। এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন আপনার 20 মডেল এখন অনটেস্ট 10,000 কিলো চলছে, আপনার অনটেস্ট অবস্থা 1,65,000 মূল্য চাওয়া হয়েছে। পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা 13,000 কিলো চলা, এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে 1,38,000 টাকা। এরপর আরও একটি পালসার রয়েছে দেখতেছেন 18 মডেল আপনার 18 রেজিস্ট্রেশন করা 14,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, মূল্য চাওয়া হচ্ছে 1,35,000। হর্নেট রয়েছে 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা 11,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা হয়েছে, এটা মূল্য চাওয়া হয়েছে 1,59,000 টাকা। এরপর R15 ভার্সন 2 রয়েছে দেখতে পাচ্ছেন 16 মডেল 16তে রেজিস্ট্রেশন করা 2 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হচ্ছে 1,92,000 টাকা। সো আরও অনেক বাইক রয়েছে দেখতে পাচ্ছেন আপনার ইগনিটর রয়েছে 125, এটা 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা 11,000 কিলো চলছে, এই বাইকটি এটার মূল্য চাওয়া হয়েছে 92,000 টাকা। একজন ভাই পালসার একটি বাইক খুঁটিয়ে দেখছে, সো আপনারা এরকম খুঁটিনাটি দেখে শুনে কিনতে পারবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, ইঞ্জিনের সাউন্ড দেখছে আপনারা শুনতে পাচ্ছেন, সেরকম আপনারা দেখে শুনে কিনতে পারবেন। ইগনিটর আরেকটি রয়েছে 125, এটি আপনার অন টেস্ট 5,500 কিলো চলছে 20 মডেল, এই বাইকটি এটার মূল্য চাওয়া হয়েছে 1,05,000 টাকা। এরপর ইগনিটর 125 দেখতে পাচ্ছেন 20 মডেল 21 রেজিস্ট্রেশন করা 6,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,18,000 টাকা। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন হিরো হাং ডাবল ডিক্সে 17 মডেল 17 রেজিস্ট্রেশন করা 15,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 99,000 টাকা, এটার মূল্য চাওয়া হচ্ছে 99,000 টাকা। এরপর টিভিএস দেখতে পাচ্ছেন মেট্রো প্লাস 21 মডেল 21 রেজিস্ট্রেশন করা 14,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, এই বাইকটি এটার মূল্য চাওয়া হয়েছে 97,000। এরপর দেখতে পাচ্ছেন একটি পালসার রয়েছে সিঙ্গেল এক্সে 14 মডেল 14 রেজিস্ট্রেশন করা 16,000 কিলো চলছে, 10 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,10,000। অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন আপনার 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা 12,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,07,000। হাং দেখতে পাচ্ছেন 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,11,000 টাকা। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা 14,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 92,000। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন হিরো অ্যাচিভার 20 মডেল 20 রেজিস্ট্রেশন করা 14,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 96,000 টাকা। এরপর মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন 16 মডেল 17 রেজিস্ট্রেশন করা 16,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 75,000 টাকা। ইগনিটর পেয়ে যাচ্ছেন 19 মডেল 19 রেজিস্ট্রেশন করা 16,000 কিলো চলা 2 বছরের কাগজ করা 85,000 টাকা। এরপর রাইডার পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ 22 মডেল এখন অন টেস্ট 2,000 কিলো মাত্র চলছে, 2 বছরের মানে অন টেস্ট যেহেতু আছে, সো আপনারা এটা পেয়ে যাচ্ছেন 2,000 কিলো চালানো 1,37,000 টাকা। এনএস পেয়ে যাচ্ছেন আপনার এফআইবিএস সহ 19 মডেল 20 রেজিস্ট্রেশন করা 9,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, এটা মূল্য চাওয়া হয়েছে 1,54,000। এরপর ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 18 মডেল আপনার 18 রেজিস্ট্রেশন করা 12,100 কিলো চলছে, 2 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,75,000। এরপর পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিক্স 18 মডেল 19 রেজিস্ট্রেশন করা 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,50,000। এরপর আরটিআর 22 মডেল অনটেস্ট অবস্থায় মূল্য চাওয়া হয়েছে 1,42,000। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন 21 মডেল অনটেস্ট অবস্থায় 7,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা। মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন 20 মডেল অনটেস্ট অবস্থায় 8,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 80,000 টাকা। আপনার ড্রিম নিউ পেয়ে যাচ্ছেন একটি ড্রিম নিউ
এইটা আপনার 15 মডেল, ওরে বাবা অনেক আগের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা, এটা 19,000 কিলো চলছে, 10 বছর কাগজ করা। এই গাড়ির মূল্য চাওয়া হয়েছে আপনার 70,000 টাকা। সো দামাদামি করে আপনারা কিনতে পারবেন এরকম। এরপর একটি ওয়ালটনের ফিউশন পেয়ে যাচ্ছেন, 11 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা। এই বাইকটির মূল্য চাওয়া হয়েছে 10 বছর কাগজ করা সহ মাত্র 38,000 টাকা। এরপর 4B পেয়ে যাচ্ছেন, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 20,000 কিলো চালানো, 2 বছর কাগজের মূল্য চাওয়া হয়েছে 1,40,000। তারপর স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন আপনার 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 19,000 কিলো চালানোটার মূল্য চাওয়া হয়েছে 92,000 টাকা। এরপর একটি এইচএফ ডিলাক্স রয়েছে, দেখতে পাচ্ছেন, 2 বছর কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 70,000 টাকা। এরপর ভার্সন 1 রয়েছে একটি 10-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন করা, এটা 10 বছর কাগজ সহ পেয়ে যাচ্ছেন, এটার মূল্য চাওয়া হয়েছে 97,000 টাকা। হাঙ্ক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটার মূল্য চাওয়া হচ্ছে 97,000, এটা 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা। এরপর আপনার আরও একটি হাঙ্ক রয়েছে, ব্ল্যাক কালারের হাঙ্ক, এটি আপনার 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 70,000 কিলো চলা, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 75,000 টাকা। অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 50,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 86,000। রানার বুলেট পেয়ে যাচ্ছেন, 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, 25,000 কিলো চালানো, 2 বছর কাগজ করে, এটার মূল্য চাওয়া হয়েছে 48,000। এরপর দেখতে পাচ্ছেন ডিসকভার 125 সিসির গাড়ি, এটার মূল্য চাওয়া হয়েছে 95,000 টাকা, 2 বছর কাগজ করা। এরপর একটি হাং দেখছে একজন বড় ভাই, সেটা দেখতে পাচ্ছেন, 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন করা, এই হাং বাইকটি, এটার মূল্য চাওয়া হয়েছে 73,000, দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন কাস্টমার দেখছে। এরপর একটি SZR রয়েছে 77,000 টাকা। ইগনিটর 125 দেখতে পাচ্ছেন, এটার মূল্য চাওয়া হয়েছে 1,18,000। গ্লামার পেয়ে যাচ্ছেন আপনার অন টেস্ট অবস্থায়, এটার মূল্য চাওয়া হয়েছে 68,000 টাকা। রানার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনার 21 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 7,000 কিলো চালানো, এটার মূল্য চাওয়া হয়েছে 65,000 টাকা। একজন ভাই একটু ভিক্টর আর বাইকটি দেখছে, যেটা আপনার ক্যাফে রেসার মূলত বাইকটি। এটা সাধারণত যারা শৌখিন তারা একটু গাড়িটা চালায়, ছোটোখাটোর মধ্যে ভালোই গাড়িটি, ভিক্টর ক্যাফে রেসার গাড়ি দেখতে পাচ্ছেন। এরপর স্ট্রাইকার রয়েছে, 20 মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো চালানো, 8,000 কিলো চালানো, এটার মূল্য চাওয়া হয়েছে আপনার 1,02,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন একটি গাড়ি রয়েছে, পালসার সিঙ্গেল ডিস্ক, 18 মডেল, আপনার 19-এ রেজিস্ট্রেশন করা, 15,000 কিলো চালানো, 2 বছরের কাগজ করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,32,000। এরপর রয়েছে 4B দেখতে পাচ্ছেন, 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 11,000 কিলো চালানো, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,52,000। হর্নেট রয়েছে, 19-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 20,000 কিলো চালানো, 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,52,000। এরপরে দেখতে পাচ্ছেন রানারের একটি ছোটোখাটো গাড়ি আছে, রিল্যাক্স, এটার আপনার মূল্য চাচ্ছে আরটি, মূলত গাড়িটি আরটি, এইটা আপনার 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 5,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, এটার মূল্য চাচ্ছে 60,000। যারা ছোটোখাটো গাড়ি খুঁজতেছেন জাস্ট অফিস যাতায়াতের জন্য, তারা কিন্তু গাড়ি দেখতে পারেন, একদমই সাশ্রয়ী। তারপর পালসার ডাবল ডিস্কের 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন একটি গাড়ি রয়েছে, এটা 2 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 1,41,000, এটা আপনার 19,000 কিলো চলেছে। এরপর একটি ডিসকভার রয়েছে, দেখতে পাচ্ছেন 100 সিসির, এটা 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা, আপনার 19,000 কিলো চলছে, 10 বছরের কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 67,000 টাকা। মেট্রো রয়েছে, দেখতে পাচ্ছেন মেট্রো, আপনার 19-এ রেজিস্ট্রেশন করা, 47,000 কিলো চলছে, 58,000 টাকার মূল্য চাওয়া হয়েছে। পালসার এস রয়েছে, 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা, 50,000 কিলো চলছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,10,000। 15 মডেল, 15তে রেজিস্ট্রেশন করা, 30,700 কিলো চলছে, 10 বছরের কাগজ করা আছে, এটার মূল্য চাওয়া হয়েছে 1,25,000 টাকা। সো এরপর দেখতে পাচ্ছেন হাঙ্ক 12 মডেল, তাদের রেজিস্ট্রেশন করা, 40,000 কিলো চলে, 10 বছর কাগজ করার মূল্য চাওয়া হয়েছে 66,000 টাকা। পালসার NS ডাবল ডিস্ক, 18 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করার মূল্য চাওয়া হচ্ছে 1,57,000। এরপর প্যাশন প্রো রয়েছে, 20-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, এই বাইকটির মূল্য চাওয়া হচ্ছে 77,000। বেনেলি টিটি দেখতে পাচ্ছেন, এটা আপনার 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, এটার মূল্য চাওয়া হয়েছে 1,12,000 টাকা, 2 বছরের কাগজ সহ। সো ভিউয়ার্স, প্রত্যেকটি গাড়ির প্রাইস ডিটেলস জানানোর চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে, যদি কোনো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আপনারা কী গাড়ি আসলে দেখতে ভালোবাসেন জানাবেন, আর কোথেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী হাটে আবার দেখা হবে, পাইকারি হাট নতুন ভিডিও নিয়ে। একদম ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা নিয়ে বলা হয় না আসলে, এটা 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, এটা মূল্য চাওয়া হয়েছে 55,000 টাকা। সো ভিউয়ার্সরা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।